আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সৌদি আরবের তাবুক শহরের আলউলা নামে একটি জায়গায়, যে জায়গার নাম হচ্ছে এলিফ্যান্ট রক। অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে আপনার মনকে উতলা করে দিবে এই জায়গাটি। প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 12টা পর্যন্ত এই জায়গাটি সবার জন্য উন্মুক্ত। এই জায়গাগুলা একদম ফ্রিতেই আপনি ভিজিট করতে পারবেন। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকটা হাতির মতো, অর্থাৎ এটা ছিল পাহাড়, যুগে যুগে রূপান্তরিত হয়ে পরিবর্তিত হয়ে এই পাহাড়টা হাতিতে রূপান্তরিত নেয়, যার কারণে এই জায়গাটা এখানে খুব সুন্দর একটি দেখার মতো একটি জায়গা, যেখানে বিকেলবেলা বিশেষ করে বিকেল 4টার থেকে, বলে দিয়েছিলাম বিকেল 4টার থেকে রাত 11টা অবধি খোলা থাকে। মনকে আপনার মনকে শান্ত করার জন্য এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। যদি আপনি না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন না। ক্যামেরা তার কতটুকু ধারণ করতে পারলাম, আমার চারিদিকে সৌন্দর্যের সমারোহ আপনি দেখতে পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ আল্লাহর হুকুমে এই যুগে যুগে রূপান্তরিত হয়ে পরিবর্তিত হয়ে এইভাবে অনেকটা হাতির মতো রূপ নিয়েছে এই পাহাড়, যা এখানে অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশে হাজার হাজার মানুষ প্রতিদিন দেখার জন্য আসে। আর তারই সুফলতা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। আমিও আমার কিছু সহপাঠী সঙ্গী ভাই বন্ধুকে নিয়ে এখানে চলে আসলাম। সো দেখতে থাকুন, উপভোগ করুন আলউলা এলিফ্যান্ট রক।